হাই গাইস, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। তো আজকে আমরা একটা কেক বানালাম সপ্তমী স্পেশাল। বাচ্চাদের ভালো লাগবে ওই জন্য কেকটা আমরা বানালাম। তো আমরা এখন বলি ইনগ্রিডিয়েন্টসগুলো। আমাদের যেরকম সাইজ বানাবো তার জন্য 5টা ওরিও নিয়েছি, আর ডিজাইনের জন্য জেমস, ক্রিমের জন্য চকলেট আর মিল্কিবার। আর বেকিং পাউডার তো লাগবেই, কারণ বেকিং সোডাটা না হলে তো ওটা ফুলবে না ভালো। আর চিনি আমরা পরিমাণে কম দিচ্ছি, যে যেরকম মিষ্টি খাবে সে সেরকম চিনি দেবে। আর ভ্যানিলা এসেন্সটা লাগবে, ওটা দিয়েছি। আর দুধের প্যাকেট নিয়েছি। তো দুধ আমরা দিয়েছিলাম 5 কাপ। তো এখন আমরা বিস্কিটগুলোকে কেটে নিয়ে সব বিস্কিটগুলো বার করে নিলাম, আর তারপরে সেখান থেকে আমরা ক্রিমও বার করে নিচ্ছি। নিয়ে এবার বিস্কিটগুলোকে একটু ভেঙে মিক্সিং জারে দিয়ে দিলাম। তো আমি এবার বিস্কিটগুলো একটু গুঁড়ো করে নেব। তারপরে আমরা একটু ক্রিম বানানোর জন্য একটা বাটিতে দুধ আর লিকুইড দুধ, আমুল গুঁড়ো আর ক্রিম নিয়ে নিলাম। নিয়ে সেটা এবার মাইক্রোওভেনে একটু লিকুইড করে নেব। ক্রিমের জন্য লিকুইড করে নেব ওটা। হ্যাঁ, দেখুন, এটা দেখতে পাচ্ছেন এভাবে দেওয়া হচ্ছে। মাইক্রোওভেনে দিয়ে দেবো। আর 3-4 ফোঁটা ভ্যানিলা এসেন্স দিয়েছি। আমাদের বিস্কুটটা গুঁড়ো হয়ে গেছে, আর অল্প চিনিও দিয়ে দিলাম ওতে। বাদবাকি পুরো বিস্কিট গুঁড়োটাও দিয়ে দিলাম। এবার দুধ দিয়ে আমরা এটাকে একটু ফেটিয়ে নেব। যত বেশি করে এটা ফেটাবো তত ফুলবে ভালো, আর সফটনেসটাও ভালো হবে। বেকিং সোডাটা দিলে সফটনেসটা ভালো হয়। তো এটা আরও ভালো করে আমরা এটাকে ফেটিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। দুধটা দিচ্ছি, দিয়ে যতটা পরিমাণ মতন আমরা একটু লিকুইড করে নেব। আর মিল্কি বারটা এটা আমরা একটু গ্রেট করে নিচ্ছি ডিজাইনের জন্য। এবার আমরা বেকিং সোডাটা দিয়ে দিলাম, অল্প পরিমাণ বেকিং সোডা দিয়েছি। আর এই মিক্সের মধ্যে ভ্যানিলা এসেন্সটাও দিয়ে দিলাম। দিয়ে এবার আমরা মাইক্রোওভেনে এটা দিয়ে দেব। মাইক্রোওভেনে আমি 7 মিনিট দিয়েছি। 7 মিনিট পরে আমরা একবার একটু বার করে দেখে নিলাম। দেখে এবার আমরা ডিজাইন করছি। এটা লিকুইড ক্রিমটা দিয়ে এবার সাজাচ্ছি। আর মিল্কি বার যেটা আমরা গুঁড়ো করেছিলাম, গ্রেট করে দিয়েছিলাম, সেটা দিয়ে এবার ডেকোরেশন করছি। ঘুরিয়ে ভালো করে এটা আমরা ডেকোরেশন করছি। এবার জেমস দিয়ে আরেকটু ডেকোরেশন করা হচ্ছে, যাতে দেখতে ভালো লাগে। ঘরে বাচ্চারা আছে, ওরাই এটা করছে। অলমোস্ট আমাদের এটা হয়ে এসেছে। যদি এটা ভালো লাগে, আপনাদের এই ভিডিওটা ভালো লাগে, তো কমেন্টস করে জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। বাই।